আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কোন ব্র্যান্ডের ফ্রিজ দেখবো ভাইয়া? আজকে আমরা আপনাদের গ্লোবাল ব্র্যান্ডের হিটাচি 4 ডোর, আচ্ছা তারপর আচ্ছা। হচ্ছে হায়ারের 4 ডোর, হুম হুম। শার্পের 4 ডোর এবং স্যামসাং এর বর্তমানে যেটা মনে করেন মানুষ মানে দেখলেই যে ফ্রিজটা পছন্দ করে সাইড আচ্ছা বাই সাইড, আচ্ছা। এই 4টা ফ্রিজ নিয়ে আমরা আজকে কথা বলবো। ওকে। এবং আমরা আপনাদের এই 4টা ফ্রিজে মানে হিউজ অ্যামাউন্টে আমরা ডিসকাউন্ট দিব। আপনাদের আপনার ভিডিও দেখে যে ফোন দিবে 7 হুম হুম দিনের মধ্যে সে শুধু এই মানে অফারটা এনজয় করতে পারবে। এনজয় করতে পারবে। হ্যাঁ। আচ্ছা, আমরা হচ্ছে যে ভাইয়া ভিডিওতে বিস্তারিত জানবো, তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন। আমাদের এটা হচ্ছে একদম পজ লোকেশন। এটা শ্যামলী রিং রোড বলে। আপনারা যদি শ্যামলী স্কোয়ার থেকে কেউ আসেন, এটা ঠিক শ্যামলী ক্লাব মাঠের পাশে। আমাদের উল্টা পাশে হচ্ছে প্রিন্স বাজার এবং এই পাশে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আচ্ছা। হ্যাঁ। ওকে। তাহলে আমরা আমরা প্রথমে কোন থেকে শুরু শুরু করবো করবো হচ্ছে ভাইয়া? শার্প দিয়ে। শার্প থেকে শুরু হ্যাঁ, করব। শার্পের এটা হচ্ছে 4 ডোর। এখানে আপনার একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এটা ইনভার্টার ফ্রিজ। ওকে, এটা চমৎকার কালার দেখতে লুকিংটা পাচ্ছেন। অনেক সুন্দর। জোস আপনি একটু লুকিং। ভিতরে দেখেন। উপরে কি ভাইয়া পুরোটাই ডিপ? উপরে সম্পূর্ণটা নরমাল। নরমাল, হ্যাঁ, আচ্ছা, আর আর নিচে নিচে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ডিপ। ডিপ। এখানে একটা মজার বিষয় হলো, দেখেন আপনি সবগুলা সুন্দরভাবে বক্স করা আছে। আচ্ছা আচ্ছা। বক্স করা থাকলে আপনার সুবিধা হয় কি, মানে আপনি অনেক সময় মাছ মাংস আলাদা রাখলে একসাথে মিক্স হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, রাইট। কিন্তু বক্স থাকলে একটার মধ্যে আপনি মাছ, একটার মধ্যে মাংস রাখতে পারবেন। মানে একসাথে মিক্স হওয়ার কোনো সম্ভাবনা ফ্লেভারটা থাকে না। একসাথে মিক্স হবে হ্যাঁ, না আরকি। আচ্ছা। ওকে, এটা দেখতে চমৎকার পাচ্ছেন একটা নিচে ফ্রিজ। ডিপ, উপরে হ্যাঁ, নরমাল, নরমালে হিউজ স্পেস। আপনাদের এটাতে ভালো একটা অ্যামাউন্ট আমরা ডিসকাউন্ট করব। আচ্ছা, আপনার কত ভিডিও পার্সেন্ট দেখে ডিসকাউন্ট 7 দিচ্ছেন? দিনের জন্য যে ফোন দিবে এখান থেকে ফ্ল্যাট আমরা আপনাকে 12,000 টাকা ডিসকাউন্ট দিব। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,28,000 টাকা। এখান 28,000 থেকে টাকা, আচ্ছা। আপনার ভিডিও দেখে 7 দিনের মধ্যে যে ফোন দিবে হুম হুম। তাকে আমরা ফ্ল্যাট 12,000 টাকা ডিসকাউন্ট দিব। 12,000 টাকা হ্যাঁ, ডিসকাউন্ট। ওকে, 4 ডোরের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, চমৎকার। এটা আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর। অনেক সুন্দর গোল্ডেন কালার, রাইট। শেডের মধ্যে। হ্যাঁ। আচ্ছা, এরপরে আর ভাই কোনটা এটা আছে? হচ্ছে হায়ার ব্র্যান্ডের একটা ফ্রিজ। হুম এখানেও হুম। আপনার ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এটাও 4 ডোর। ওকে, 4 ডোর হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এটা উপরে হচ্ছে নরমাল, নিচে নরমাল, ডিপ। নিচে ডিপ। এখন 4 ডোর যে ফ্রিজগুলো আছে সবগুলাতেই নিচে বক্স সিস্টেম থাকে, একটাই কারণ যে আপনার খাবারগুলা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা ভাবে রাখতে পারবেন। আচ্ছা, আর চমৎকার। হিটাচির এই ফ্রিজটা কিন্তু মেড ইন থাইল্যান্ড। আপনি এখানে দেখাইতে এটা পারেন যে এটা। হায়ার। হ্যাঁ হ্যাঁ, এটা একদম থাইল্যান্ড থেকে আসছে। আচ্ছা আচ্ছা। ঠিক আছে। মেড ইন থাইল্যান্ড। হ্যাঁ, মেড ইন থাইল্যান্ড। এটা থাইল্যান্ড থেকে আসছে ফ্রিজটা। এটা ওকে। আমাদের রেগুলার প্রাইস 1,28,900 টাকা। এটা নিলেও আপনার ভিডিও দেখে যারা 7 দিনের মধ্যে ফোন দিবে আমরা 12,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করবো। 12,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট হ্যাঁ, দেবেন। ওকে। সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে থাকছে? এটা হচ্ছে 10 বছর আপনার কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে। আফটার আচ্ছা। সেল সার্ভিস থাকবে 5 বছর, স্পেয়ার পার্টসের 5 বছর। এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি সার্ভিসটা মানে পাবেন। সম্পূর্ণ অফিসিয়াল তো ভাই এগুলো? সম্পূর্ণ অফিসিয়াল। আমাদের ওকে। এখানে যত প্রোডাক্ট আছে সবগুলো অফিসিয়াল। আচ্ছা। এটা তো 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন। এরপরে ভাই কোনটা আছে? এখন আপনার মানে একদম একটা ধামাকা অফার দিব আমি আপনাকে। হুম 7 হুম। দিনের মধ্যে আপনার ভিডিও দেখে যে ফোন দিবে, হিটাচির এই ফ্রিজটা 2,20,500 টাকা থেকে 30,000 টাকা বাদ দিয়ে যে টাকা হয় আচ্ছা আমাদেরকে আচ্ছা। সেই টাকা দিবে। ওকে। এবং আপনার বাংলাদেশের মানে যে কোনো হিউজ জায়গায় আমরা ডিসকাউন্ট তাহলে এটা? ডেলিভারিটা ফ্রি দিব। ডেলিভারি ফ্রি দিবেন? সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা, এটা চমৎকার। দেখেন ভিতরটা অনেক সুন্দর। এটা উপরে উপরে হচ্ছে ডিপ ডিপ, সম্পূর্ণ, আর নিচে হচ্ছে নিচে সম্পূর্ণ নরমাল। নরমাল, মানে হিউজ এখানে আপনার স্পেস। একটা মুভেবল আইস মেকার আছে। আপনার যখন আইসক্রিম বা আইস বানানোর প্রয়োজন হবে এটা উপরে রাখতে পারবেন, তারপর আবার বের করে রাখতে পারবেন। ওকে। ইভেন এটা সামনে কিন্তু একটা ওয়াটার ডিসপেন্সার আছে। ঠিক আছে, আপনি ফ্রিজ না খুললেও ফ্রিজ থেকে পানি খেতে পানি পারবেন। খেতে পারবেন। হ্যাঁ, আচ্ছা। ওকে, এটার প্রাইসটা কত রাখছেন? তাহলে এখান থেকে এটা 30,000 টাকা 30,000 ডিসকাউন্ট টাকা হবে। ডিসকাউন্ট। 2 হ্যাঁ, লাখ ফ্ল্যাট 50,000 টাকা? 2,20,500 থেকে 20,500 টাকা? ডিরেক্ট 30,000 টাকা ডিসকাউন্ট। ওকে। আপনাদের আচ্ছা। এখন লাস্ট যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে একদম মানে কালারটা দেখেন এত ওয়াও কালার। সুন্দর। হ্যাঁ, স্যামসাং এর সাইড বাই সাইড ফ্রিজ বলে এটাকে। আচ্ছা আচ্ছা, দেখতে এটা পাচ্ছেন ভিতরটা একদম যদি দেখেন চমৎকার আপনি, ফ্রিজ। এটা কোনটা ডিপ কোনটা নরমাল ভাইয়া? এটা হচ্ছে এই পাশটা ডিপ, এই পাশটা সম্পূর্ণ নরমাল। আচ্ছা, এই পাশটা ডিপ হ্যাঁ, আর এই পাশটা সম্পূর্ণ এখানে আপনার নরমাল। এক্সট্রা যে একটা ফিচার আছে সেটা আমি আপনাকে একটু বলে দেই। এটা হুম। হচ্ছে আপনি যদি মানে আপনার যদি প্রয়োজন হয়, আপনার যদি বাসায় এক্সট্রা বড় কোনো ডিপ থাকে, আচ্ছা আপনি এই ডিপ ফ্রিজটাকে মানে ডিপ পোষণটাকে আপনি নরমালে কনভার্ট করতে পারবেন। আচ্ছা, মানে এখানে পুরো কনভার্টার ফ্রিজটা আছে, নরমালে কনভার্ট করতে নরমালে পারবেন? কনভার্ট করা যাবে, রাইট। ওকে, ঠিক চমৎকার। আছে। আচ্ছা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,49,900 টাকা। হুম হুম। আপনার ভিডিও দেখে 7 দিনের মধ্যে যে ফোন দিবে তার জন্য আমরা এখান থেকে ফ্ল্যাট 20,000 টাকা ডিসকাউন্ট করে দেব। ওকে, প্রিয় দর্শক, স্যামসাং ফ্রিজে পাচ্ছেন 20 20,000 বছর, টাকা হ্যাঁ, ডিসকাউন্ট এবং এবং 20 সাথে বছরের ওয়ারেন্টি, 20 বছরের ওয়ারেন্টি। কম্প্রেসার ওয়ারেন্টি। জি, রাইট। চমৎকার। ভাই, আপনাদের শপে একটা কিস্তির সুবিধা ছিল, এটার সাথে কি আছে নাকি এই মুহূর্তে? হ্যাঁ, আমাদের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই কিস্তির আপনি সুযোগটা নিতে পারবেন। সেটা আপনার আচ্ছা। কোনো ক্রেডিট কার্ড লাগবে না, হুম কোনো হুম। জামিনদার লাগবে না। আপনার
যে কোনো প্রয়োজনে আপনার ডিসক্রিপশনে যে ফোন নাম্বারটা আছে, কিস্তির প্রয়োজনে বা আপনার যে কোনো প্রোডাক্টসের প্রয়োজনে আপনি আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনার ডিটেলসে সব বলে দিব। জাস্ট ওকে। আপনি হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, আমরাই নিজের আপনাদেরকে ফোন দিব। আমাদের আচ্ছা আচ্ছা। কিস্তি নিলে আমি আবারও একটু বলি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো জামিনদার লাগবে না, মানে খুবই সহজে আপনি আমাদের কাছ থেকে কিস্তিটা নিতে পারবেন। ইভেন ওকে আমাদের শোরুমে না এসে আপনি ফোন দিয়েই এটা এনজয় করতে পারবেন। ওকে ওকে। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ব্র্যান্ডের ফ্রিজ নিয়ে আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কিস্তির সুবিধা সহ ফ্রিজ কিনতে চান, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হোলসেল ইলেকট্রনিক সিটিতে। যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই আল্লাহ ভালো হাফেজ। থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।